আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ডিএন স্টোরে। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু ইলেকট্রনিক্স গ্যাজেটগুলো দেখাবো আশা করি। তো আমাদের মা বোনদের কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু প্রতিদিনই প্রয়োজন হয়। তো আশা করি কিন্তু আপনারা এখান থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো আপু, আজকে কি থাকবে ডিএন স্টোর থেকে? আজকে থাকবে হচ্ছে হেয়ার ড্রায়ার। সামনে আচ্ছা। কিন্তু মানে শীত গরম অলওয়েজ কিন্তু আপনার হেয়ার ড্রায়ারটা প্রয়োজন হয়। বিশেষ করে হচ্ছে যারা রিসেন্টলি সকালবেলাতে অফিস যান বা হচ্ছে আপনার মানে হেয়ার ড্রায়ার বলতে এটা আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মধ্যে একটা, যেটা আপনার দরকার পড়ে ইলেকট্রনিক্স আইটেম। তো আজকে কিন্তু আমরা নিয়ামা প্লাস হচ্ছে মিয়াকোর এবং অন্য আরো একটা ইপনজো আপনার হচ্ছে একটা হেয়ার ড্রায়ার নিয়ে আসছি। তো এই হেয়ার ড্রায়ার গুলোর ফিচার সম্পর্কে আজকে আলোচনা করবো এবং এগুলোর রেট গুলো আপনাদেরকে বলে দিব। বলে দিব। আচ্ছা, তো দেখা যায় আসলে ভিজা চুলে অনেক সময় কিন্তু সবারই কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে সাবধানতার জন্য কিন্তু আপনার এই ডায়ারগুলো কিন্তু 12 মাসই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো এক এক করে অবশ্যই। আমরা ফিচারগুলো জানবো, ব্র্যান্ডগুলো জানবো এবং প্রাইসিং গুলো কিন্তু আমরা জানিয়ে দেবো। তো তার পূর্বে আমরা আপনাদের অ্যাড্রেসটা জানবো আপনার। অবশ্যই আমাদের অ্যাড্রেস হচ্ছে আমাদের শপের নাম হচ্ছে ডিএনএস স্টোর এবং আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে। আমাদের শপ নাম হচ্ছে ১, ২ এবং ২১ আচ্ছা, তো ফ্রেন্ডস, স্ক্রিনে যে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। ওকে। ওকে। তো খুব চমৎকার চমৎকার কিন্তু আমরা হেয়ার ড্রায়ারের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা একেবারে লোয়েস্ট প্রাইস থেকে দেখবো আজকে। বাজেটটা যেমন স্টুডেন্ট বাজেট অবশ্যই থাকবে। স্টুডেন্ট বাজেটের ভিতরে আমরা যেটা দেখাবো সেটা হবে আপনার মিয়াকো ব্র্যান্ডের একটা রয়েছে। এই যে মিয়াকো আচ্ছা, এটা ব্র্যান্ডের হচ্ছে হবে। মিয়াকো ব্র্যান্ডের মিয়াকো ব্র্যান্ডের একটা হেয়ার ড্রায়ার। যেটা কিন্তু ১৩০০ ওয়াটে কাজ করবে আচ্ছা। এবং এটা কিন্তু হোম ইউজের জন্য, মানে অনেকে চাচ্ছেন যে প্রফেশনাল, সেক্ষেত্রে কিন্তু এটা প্রফেশনাল না, স্টুডেন্ট বাজেটের ভিতরে হোম ইউজের জন্য একেবারে ফ্রেন্ডলি বাজেট থাকবে, মানে একদম স্টুডেন্ট ফ্রেন্ডলি থেকে বাজেট। শুরু করে আপনারা দেখা যাচ্ছে যে ভিজা চুল নিয়ে যাবেন, জাস্ট আপনারা 2 মিনিট আপনারা ড্রায়ার করে নেবেন, চুলটা কিন্তু একেবারে ড্রাই হয়ে যাবে। একদম তো ড্রাই হয়ে আর যাবে। মিয়াকো ব্র্যান্ড কিন্তু একটা বিশ্বস্ত এবং ভালো একটা ব্র্যান্ড। অবশ্যই। আর এটা ওয়াট থাকবে কত? এটার ওয়াট থাকবে ১৩০০ ওয়াটের এবং 1300 এটা ওয়াট। কিন্তু টু 1300 ওয়াট। স্পিডে কাজ করবে। আচ্ছা আচ্ছা। ডিসি মোটর হবে। আচ্ছা, তো আমরা একটু দেখাই প্রোডাক্টটা। এই যে দেখেন, অবশ্যই। প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন, আপনারা সুইচ গুলো আছে আর এই যে এদিক দিয়ে কিন্তু আচ্ছা ম্যাক্সিমাম এবং মিনিমাম। কুলও থাকবে কিন্তু ড্রাইও থাকবে কিন্তু। হ্যাঁ, ওকে, দুইটাই অপশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। পেয়ে আহ, যাবেন এবং আচ্ছা আচ্ছা। এরপরে আমরা যেটা দেখাবো মিয়াকো ব্র্যান্ডের আরেকটা হেয়ার ড্রায়ার রয়েছে এখানে। এই যে এটা হেয়ার ড্রায়ার এবং এই হেয়ার ড্রায়ার হচ্ছে আমরা এটার প্রাইস বলে দিয়েছি আচ্ছা, অবশ্য। প্রাইসটা বলে দিই আমরা। এটার প্রাইস থাকবে ১৫০০ টাকা। আচ্ছা, মাত্র ১৫৫০। 1500 টাকা, মাত্র ১৫৫০। 1550 টাকা হলে কিন্তু আপনার এই ১৫৫০। চমৎকার ব্র্যান্ডের কিন্তু মিয়াকো ব্র্যান্ডের কিন্তু ড্রায়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, নেক্সট। নেক্সট যেটা থাকছে এটা মিয়াকো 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 ব্র্যান্ডের এবং এটা কিন্তু আচ্ছা ১২০০ ওয়াটে কাজ করবে। আচ্ছা, 1200 ওয়াটে কাজ করবে ১২০০ কিন্তু ওয়াটে এটা। কাজ করবে। এই যেটা রয়েছে এটা। আচ্ছা, এটা তো মনে হচ্ছে একেবারে এটা মেটাল প্রফেশনাল। বডির হবে। হ্যাঁ। হ্যাঁ, প্রফেশনাল। আপনি প্রফেশনালি ইউজ করতে পারবেন এবং হোম ইউজও করতে পারবেন, দুইটাই পারবেন। এবং আচ্ছা, বডিটা কিন্তু মেটালের হবে। শেপটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে এই যে বাতাসটা কিন্তু চলে আসবে এদিক দিয়ে, অবশ্যই। আউট হবে। এটা আর কিন্তু আরো একটা মজার ব্যাপার, যেখানে ৬০০ এবং ১২০০ আপনি দুইটা ওয়াটে কিন্তু কাজ করাতে পারবেন, ম্যাক্সিমাম আচ্ছা এবং আচ্ছা মিনিমাম পাওয়ারে। আচ্ছা আচ্ছা, দুইটাতেই 600 করতে পারবেন, 1200, যার যেমন হ্যাঁ, দরকার আপনার করতে পারবেন। আর বডিটা কিন্তু খুবই সুন্দর, বডিটা অবশ্যই। একদম মনে হচ্ছে যেন পিতলের মধ্যে বডিটা। পিতলের মধ্যে। এটার রেট আচ্ছা, থাকতেছে হচ্ছে আপনার তো তো খুব চমৎকার মেটাল বডির কিন্তু একটা ড্রায়ার কিন্তু আমরা অলরেডি দেখলাম আপনার। তো এটা দামটা আসবে মাত্র। ২৮৫০ টাকা। আচ্ছা, এটা প্যাকেজিংটা যদি আমরা একটু দেখি। অবশ্যই এটার প্যাকেজিং যে এটা এই রয়েছে যে দেখেন, আপনার প্যাকেজিংটা কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং এটা কিন্তু ১২০০ ওয়াটের হবে। আচ্ছা, 1200 আপনি চাইলে ওয়াটের। ১২০০ এবং ৬০০ দুটো ওয়াটে কিন্তু কাজ করাতে পারবেন, ম্যাক্সিমাম মিনিমাম আচ্ছা, পাওয়ার একটা দিয়ে। স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা। আচ্ছা, ওকে। আর নেক্সট আমাদের কি থাকবে? অবশ্যই নেক্সট আমরা দেখাবো হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের একটি হেয়ার ড্রায়ার। আমরা আচ্ছা, এটা দিয়ে শুরু নিয়ামা। করি। এটা দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, যেটা নিয়ামা। হবে আপনার হচ্ছে পার্পল কালারের এবং এটা কিন্তু আপনার ১২০০ ওয়াটে কাজ করবে এবং মেড ইন চায়না। আচ্ছা, নিয়ামা। নিয়ামা। আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু দুটো অপশনই হ্যাঁ, থাকবে। এখানেও কিন্তু দুটো অপশন থাকবে, ম্যাক্সিমাম এবং মিনিমাম দুটো ওয়াটে কিন্তু আপনি কাজ করাতে পারবেন আচ্ছা, এটা হোম প্যাকেজিংটা দেখি ইউজের জন্য। আমরা। এটা অবশ্যই এটা প্যাকেজিং এ কিন্তু সব ডিটেইলস দেওয়া থাকবে। এটা কিন্তু দুইটা স্পিড হবে এবং 3 হিট ইন্টেনশনস হবে। আচ্ছা, তো চাইলে কিন্তু আপনারা কিন্তু আপনারা একবার নিয়ে নিতে পারেন। আর পাশাপাশি অনেক আপুরা আছেন যারা নাকি আপনারা পার্লারে বিজনেস করেন, পার্লারের বিজনেসও কিন্তু আপনাদের জন্য এই ধরনের ড্রায়ার গুলো কিন্তু প্রতিদিনই প্রয়োজন হয়। সো ফ্রেন্ডস, আপনারা চাইলে কিন্তু ওনাদের কাছ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। তো এই নিয়ামা, এটার দামটা কেমন আসবে? এটার দাম থাকবে আপনার মাত্র হচ্ছে ১৫৫০। মাত্র। তো এটার দামটা আসবে কিন্তু এটার মাত্র দাম থাকবে ১৮৫০ টাকা। 1850 টাকা। আচ্ছা প্যাকেজিংটা তো আমরা আগেই দেখিয়ে দিয়েছি এবং এরপরে আচ্ছা যেটা থাকবে নিয়ামা। আচ্ছা। এটাও কিন্তু আপনি হোম ইউজ প্লাস হচ্ছে আপনার ইউজ করতে পারবেন। তো আমরা এটা প্যাকেজিংটা কোনটা থাকবে আপু, আমরা একটু এটার দেখাই। প্যাকেজিং হচ্ছে এটা। আচ্ছা, আমরা একটু দেখাই। এই যে
তো আপনারা এগুলো কিন্তু একদম কমার্শিয়াল, পাশাপাশি কিন্তু প্রফেশনাল কিন্তু এটা আচ্ছা কমার্শিয়াল ইউজ করতে পারবেন আপনারা, খুবই চমৎকার। আর এই যে এবং বডি হাই কোয়ালিটি স্ট্রাকচারটা, ফুল কিন্তু এই যে বডি স্ট্রাকচারটা কিন্তু খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। সুন্দর। এদিক দিয়ে কিন্তু বাতাসটা কিন্তু অবশ্যই আসবে, খুবই এটা চমৎকার। কিন্তু 3 হিটে কাজ করবে এবং স্পিড আচ্ছা কিন্তু দুইটা। আচ্ছা, ওকে ওকে। এবং নেক্সট নিয়ামার কিন্তু এবং আরো আছে। নিয়ামার কিন্তু আরো একটা রয়েছে আপনারা জানেন ব্ল্যাক নিয়ামা কালার। কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড, নিয়ামার প্রোডাক্টগুলো अवेलेबल কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এইটা যেটা, এটাও কিন্তু 1200 ওয়াটের, এটার হ্যাঁ, বডিটা কোনটা 2 থাকবে? স্পিড এবং 3 হিট এই যে। আচ্ছা আচ্ছা, এই এটা যে কিন্তু আমরা দুইটা কালার হয়, একটা পার্পল কালার হয় আর একটা রেড আচ্ছা ব্ল্যাক কালার হয়। আচ্ছা, ব্ল্যাকের ভিতরে গেটআপটা কিন্তু খুবই খুবই চমৎকার। চমৎকার। ওকে, এবং দাম আসবে এটা? এটার দাম থাকবে 1850 টাকা। আচ্ছা, ওকে। তারপরে এখানে আরো একটা আছে। নিয়ামার আরো একটা আচ্ছা, রয়েছে। এটা শেডের ভিতরে, কিন্তু দুটো এটা শেডের কিন্তু মধ্যে এটা। শেডের ভিতরে এই যে এই যেটা রয়েছে। আচ্ছা, তো চাইলে কিন্তু এটাও আপনারা, কিন্তু প্রফেশনাল হেড ড্রায়ার। আর এটাও কিন্তু 1200 ওয়াটের মধ্যে পেয়ে যাবেন। তো এটার দামটা কেমন আসবে? এটার দাম থাকবে 2000 টাকা। এটার দাম আসবে কিন্তু মাত্র 2000 টাকা। ওকে, তো এখানে আরো অনেক ভেরিয়েশন আছে, তো আমরা এখানে কিন্তু আরো একটা রয়েছে, সবথেকে এক্সক্লুসিভ যেটা রয়েছে আচ্ছা সেটা আচ্ছা, কিন্তু আমরা এখন দেখাবো। একেবারে সেলুনে ইউজের জন্য না? হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে ইফানজো স্যালুন, মানে আপনি প্রফেশনাল যেটাকে বলে থাকে, আপনি প্রফেশনাল এটা ইউজ করতে পারবেন। এটা বডিটা এসএসএন না? এসএসএল এবং আচ্ছা, অনেক ইউজ ওয়েট করার কিন্তু, জন্য অনেক ওয়েট। হ্যাঁ, অনেক ওয়েট। আচ্ছা এখানে কিন্তু আপনার ম্যাক্সিমাম, মিনিমাম, তারপরে হচ্ছে ফ্যান থেকে শুরু করে সকল ধরনের যে ফাংশন গুলো এটা কিন্তু দেওয়া রয়েছে। এটা কিন্তু আচ্ছা, প্রফেশনাল হেয়ার ড্রায়ার। প্রফেশনাল হেয়ার ড্রায়ার, এই যে দেখেন। তো আপনারা পার্লার, সেলুন সব জায়গায় কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু এটা হ্যাঁ, ইউজ করতে পার্লার, পারবেন। সেলুন এবং সব জায়গাতে কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু এটা বক্সিং আচ্ছা যেটা আচ্ছা, রয়েছে, এটার প্রাইসটা কত দিচ্ছেন? এটা কিন্তু 8500 ওয়াট পাওয়ারে কাজ করবে আচ্ছা আচ্ছা, এবং এসি 8500। মোটর, এবং এটা কিন্তু হচ্ছে আপনার টিপি থেমো প্রোটেক্ট রয়েছে এবং কুইক কিন্তু ড্রাই হবে এবং হট এন্ড কোল্ড দুইটাই কিন্তু দিবে। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন আসবে? আপনার এটার দাম থাকবে হচ্ছে আপনার 3500 টাকা। আচ্ছা, 3550 টাকা। ওকে, জি, তো দর্শক আমরা চেষ্টা করলাম কিছু ভালো ভালো ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আপনারা যারা শীতে ঠান্ডা থেকে মুক্ত রাখতে চান বা চুলটাকে ড্রাই রাখতে চান, তারা অবশ্যই একবার হলো কিন্তু আপনারা ডিন স্টোর থেকে ঘুরে অবশ্যই। যেতে পারেন। তো ভাইয়াদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, নাম্বারটা আমরা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।